ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো তোমরা দেখলে আমি ডিনারে বিরিয়ানি খেয়েছি। একদম খুব স্পেশাল মানুষ নিজের হাতে আমার জন্য বানিয়ে পাঠিয়েছে। তো এখন মেহেন্দি পরবো। এখন অলমোস্ট রাত 1টা বাজে। তো মেহেন্দিটা পরে নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। মেহেন্দিটা পড়া এখন একটু বাকি। আমি এখন খাচ্ছি গ্রিন টি। মেহেন্দিটা এই যে একটুখানি বাকি। তো মেহেন্দিটা করে নিয়ে গ্রিন টি খেয়ে নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমার মেহেন্দি পড়া কমপ্লিট। এই যে আমি এইটুকুনি পড়েছি আর পড়িনি, সামনে পড়িনি, পরে যদি ইচ্ছা করে পড়বো, নাহলে এইটুকুনি থাক। একটু সিম্পলের মধ্যেই পড়তে এবার ইচ্ছা করলো। তো দেখা হচ্ছে কালকে সকালে। টাটা। গুড মর্নিং গাইজ, আজকে ঈদ। তো সবাইকে ঈদ মুবারক। সবাই খুব আনন্দে এই দিনটা কাটাও। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি সকাল সকাল চান করে নিয়েছি। এবার নিচে যাব, গিয়ে দেখবো কি রান্না বান্না হচ্ছে। তার আগে আমি নিজের আউটফিটটা তোমাদের একটু দেখিয়ে নিচ্ছি। তো এখানে চিকেনটা হচ্ছে আর সাইডে ময়দাটা রয়েছে, এটা আমি পরোটা করার জন্য মাখবো। তাছাড়া আছে মাছের কালিয়া আর এই যে স্পেশাল ঈদের সিমাই। আর আমি এখন ফিন্নি করব, ওই জন্য ফিন্নি প্রিপারেশন হচ্ছে। ফিন্নির চালটা মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি ভালো করে। দুধটা গরম করতে দিয়েছি। এবার দুধটা ফুটে গেলে ভালো করে নেড়ে নেব। এবার তার গায়ে যেগুলো লেগে আছে সেগুলো ভালো করে পরিষ্কার করে নেব। কিছু কাজু বাদাম আমি কুচি করে নিয়েছি। তারপরে চালের গুঁড়োটা দুধের মধ্যে ঢেলে দিচ্ছি। তারপরে সেটাকে ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। ভালো করে নাড়িয়ে নেওয়ার পর এতে আমি দেব বাদাম কুচিগুলো। এবার দিচ্ছি মিষ্টির জন্য কনডেন্স মিল্ক। তারপরে ভালো করে নেড়ে নিয়ে তারপরে আমি ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ পর। ওটা বাটিতে তুলে নেব। এখন একটু পাতলা আছে, ফ্রিজে দিলে ওটা ভালো করে মতো জমে যাবে। এই যে ফ্রিজ দিয়ে বার করে আমি সুন্দর করে কিশমিশ দিয়ে ঈদ লিখে ডেকোরেশন করেছি। তো তোমরা দেখতেই পেলে আজকে কি রান্না হলো না হলো। তো এখন মেঘলা করে এসছে, বৃষ্টি হবে। তো দেখা যাক আজকের দিনটা কেমন করে কাটে। তো তোমরা দেখতেই পাচ্ছ আর সারাদিন শুধু বৃষ্টি হয়েছে। তো এই বৃষ্টিতে তো আর কোথাও যাওয়া যাবে না। তো দেখা যাক কী করা যায়। তোমরা দেখতেই পেলে সারাদিন আজকে বৃষ্টি হয়েছে। সন্ধ্যাবেলা আমার কিছু বন্ধুরা এসেছিলো, তো আমরা সবাই মিলে খাওয়া দাওয়া আড্ডা গল্প এগুলোই করেছি। সেগুলো আমি আর শ্যুট করিনি। তারপরে আমি ঘুমিয়ে পড়েছিলাম। আজকে নেক্সট ডে আমি ভিডিওটা এন্ড করছি। তো আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর কেমন লাগলো ভিডিওটা সেটা নিশ্চয়ই আমাকে কমেন্টে জানিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।